এই পদ্যটার নাম যদি কখনো মিস না করে ডায়েরির পাতা, জল ঢাকা নদী, ছোট্ট সেফটি পেন। খুঁজে পাচ্ছি না, কত কিছু খুঁজে নিতে হয়। এখানেই থাকবার কথা পুরনো আম গাছ, বেতের চেয়ার, হাতঘড়ি। বৃষ্টি নামবো নামবো করে নামলো না আজ। বলতো তীব্র জুলাই দেখে খানিকটা মন কেমন যদি বুঝতেই না পারো। ধরো লক্ষ্যহীনতা পাজামার দড়িতে গিঁট ফেলছে না, আর সেই চায়ের দোকান হু হু করে আকাশের দিকে মাথা তোলে, কেমন তুচ্ছ লাগবে না বলো? সূর্য ডুবতে এসেও ডুববে না, পকেটে চিঠির মতো কিছু কথা সরু হয়ে আছে, যদি আর চোখে না পড়ে। যদি এক রাস্তা, দুই রাস্তা, তিন রাস্তার পর বাবার বন্ধুর সাথে দেখা না হয়, তারপর মনসার থান। আমাদের অল্প অল্প অপেক্ষারা কোথায় রয়েছে? বলা যেতে পারে অটোর মিছিল 8B-র দিকে তোমাকে নেবেই, তেমন দাঁড়াতে হবে না। হ্যাঁ, চোখে পড়বে বেশ বিকেলের আঁচলহীনতা, ঘটনাপুঞ্জের মতো জিন্সের কোমর দোলানো মন্দ ঠেকবে না। কিন্তু এতটুকু শোনো, ওই যে কোথাও যাব না, পায়ে কাদা লাগবে, ফিরে আসব, আবার বেরোব, এ পকেট ও পকেট থেকে তন্ন তন্ন ঠিক টের পাব, তখনও রয়েছে একটি লজেন্স। এই পদ্যটার নাম শিউলি ফোটার আগে এই যে রোদ্দুর ঝাঁপিয়ে পড়ছে নরম বিনতে। উত্তরপাড়া রেল স্টেশন বলবো এখন, একটু আগেই হৈ হৈ করে উঠেছিল নদী। স্রোত কোন দিকে? জবুথবু থাকবার কথা যেসব দুপুরের, তারা টোটোর পেছনের সিটে খুনসুটিরত। পুরনো ফটোগ্রাফার ভারী লেন্সের ক্যামেরা নিয়ে বিদ্যুৎ চমক ছড়িয়ে ভাতঘুপ ভেঙে দেয়। কি যে করি, আমাদের চায়ের দোকান হলো এরপর। শাস্ত্রীর হোর্ডিং থেকে ভাগ্য গণনারা হেঁটে এসে এমন নির্ভুল, দান চালে জিটি রোড খানিকটা বুড়িয়ে যায়। আমার উপনিবেশের কাছে অন্য উপনিবেশ এসে এমন চোখ মটকে বসে পড়ে, মনে হতে পারে অজুহাত সংকীর্ণ এইসব অশ্রু ও জয়ফুল বাড়ি ফিরতে পারবে তো? তার উঠোন জুড়ে জলের অন্ধতা আছে। দৃশ্য ওয়ান আর দৃশ্য টুর ভেতর এই যে ফোনের লিরিকতা ছাড়া 11টা বাজার রাত, বলতো কিভাবে সূর্য গাছের মাথায় পুনরায় কাল ঘোরাফেরা করতে থাকবে? কিভাবে আবার অন্ধ ভিখিরির ঠোঁটে বাঁশি যমুনা আকুল করে হিংস্রতা পেতে দেবে টিনের থালায়? ঠন ঠন করে অনেক বিলম্বে কিছু শব্দ হবে অল্প অশ্রুসহ, এক টাকা দু টাকার প্রেম যাঞ্চা করা। এই লেখাটার নাম হাতানিয়া দোয়ানিয়া ফুটে আছে সমুদ্রের আগে। এইসব আকাশ বুঝে ঘুম ভাঙে এইখানে নিম পাতাটির, পায়ে জেরুজালেমের মতো ভূখণ্ড লেগেছে খুব। ডোরবেলে কে রেখেছে হাত? তুমি কোন গোয়ালিনি? এইসব ঘোরের জন্ম হলে যে করুণ খোয়াই নদীটি অমল তাসের ঝোপে নিজে নিজে শিহরিত, আমি তার বর্ষা জেনেছি আজ। আমার প্রথার উপরে উপদ্রবহীন রাত্র
রাত্রি বড় করে উৎসব ছদ্মবেশ দিতে হবে, হো হো করবে সেই সব লাল মাটি। পটুয়ার পায়ে পায়ে ফিরে গেছে গায়ে, তাদের নারকোল মালার ভেতরে আমি রং হয়ে যাই। যেভাবে সুপক্ক ফলের ভেতরে পোকা শিল্প চেখে দেখে, যে যেখানে স্বপ্ন রেখেছে আশ্চর্য ধুলো টগর দোপাটি রেখেছে, ঘামে ও থুতুতে জীবনের নাচর।